এবার জামিল সাহেবকে দেখে মিজান হোঁচট খেয়ে পড়ে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের ৩০৬তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন মিজান সাহেবকে দেখা যাবে সে তাড়াহুড়া করে যখন অফিসে যাবার জন্য রওনা দিবে, ঠিক তখনই সে জামিল সাহেব এবং আলতাফ সাহেবকে তার বাড়িতে দেখতে পারবে এবং তাদেরকে দেখে রীতিমতো ভয় খেয়ে হোঁচট খেয়ে পড়ে যাবে মিজান সাহেব এবং তার পড়ার শব্দ শুনে দৌড়ে আসবে রেহনুমা এবং মিরাজ এবং তারা এসে বলবে কি ব্যাপার, কি হয়েছে, আর তাদেরকে দেখে তারাও কেউ চিনতে পারবে না। তখন মিরাজ বলবে কি ব্যাপার ভাইয়া, এনারা কারা? তখন জামিল সাহেবকে দেখা যাবে সে তার পরিচয় দেবে এবং মিজান সাহেবের যে কুকীর্তি রয়েছে, অর্থাৎ জামিল সাহেবের যে জমিটি নেবার জন্য যে কুকীর্তিপানা শুরু করেছে, এই সব কিছু এবার সবার সামনে বলে দিবে। আর এইসব কথা শুনে হা করে তাকিয়ে থাকবে মিরাজ। তখন রেহনুমা বলবে মিরাজ তুই জবাকে নিয়ে তাড়াতাড়ি বাজারে যা, এদিকটা আমি সামলাচ্ছি। এই বলে রেহনুমা বলবে মিজান তুমি কি করে এতটা নিচু হতে পারো, তুমি টাকা দিয়ে ওই লোকের জমি কেন তুমি কিনতে চাচ্ছ? আর এই কথা শুনে মিজান সাহেবকেও দেখা যাবে সেও রেহনুমার প্রতি রেগে যাবে। মিজান সাহেব বলবে শোনো রেহনুমা, তুমি আমার সামনে ভালো সাজতে যেও না, তুমিও অনেক কাজ আমাকে গোপন রেখে করেছো এবং ইদানিং করে যাচ্ছ, যেগুলো তুমি আমাকে বলছো না, কিন্তু না বললেও আমি কিন্তু সব কাজ এবং সব কিছুই বুঝতে পারি। আর এইসব কথা শুনে অবাক হয়ে যাবে রেহনুমা। রেহনুমা বলবে আমি এমন কি কাজ গোপন করেছি যেটা তোমার কাছে বলিনি, তুমি আমাকে বলতে পারবে? তখন মিজান বলবে এই লোকজনের সামনে আমি তোমাকে অপমান করতে চাই না। এই বলে ওখান থেকে চলে যাবে মিজান। আর অন্যদিকে গ্রামে জবার চাচার বাড়িতে ওই এলাকার যে চেয়ারম্যান রয়েছে তাকে আসতে দেখা যাবে। আর এটি দেখে জবার চাচা এবং জবার চাচি আশ্চর্য হয়ে যাবে। তখন জবার চাচি বলবে কি ব্যাপার, উনি কেন আমাদের বাড়িতে আসছে? আর এই কথা শুনে এবার জবার চাচা বলবে ভোটের দিন তো, আর এর জন্য নিশ্চয়ই উনি ভোট চাইতে এসেছে, কিন্তু তারা কেউই ভোট চাইতে আসেনি। এবং এক পর্যায়ে সেই চেয়ারম্যান জবাদের চাচার বাড়িতে এসে বলবে জবার চাচা যেন এবার ইলেকশনে না দাঁড়ায়। আর এই কথা শুনে জবার চাচি রেগে যাবে। জবার চাচি বলবে সে অবশ্যই ইলেকশনে দাঁড়াবে, আপনি যেভাবে এই গ্রামের লোকজনদের নির্যাতন করছেন, এর উপরে যদি কেউ না দাঁড়ায় তাহলে এই গ্রামের লোকেরা নির্যাতিত হতে থাকবে, আর এর জন্যই জবার চাচা এবার ইলেকশনে দাঁড়াবেই। এইসব কথা শুনে জবার চাচির প্রতি রেগে যাবে ওই এলাকার চেয়ারম্যান। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।